পাখি ভালোবাসেন এমন মানুষের সংখ্যা কম নেই। মানুষ কাউকে সম্পূর্ণভাবে ভরসা না করতে পারলেও পশু পাখি একবার কাউকে ভরসা করা শুরু করলে মৃত্যুর আগে পর্যন্ত তাকে ভরসা করে। কিন্তু পাখিও মানুষকে একই প্লেটে খাবার খেতে দেখেছেন কখনো? সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। একই প্লেটে খাবার খেতে দেখা গিয়েছে একটি পাখি ও মানুষকে। টুইটারে শেয়ার হওয়া এই ভিডিও দেখে আবেগের ঝড় উঠেছে পশু পাখি প্রেমীদের মধ্যে। আইপিএস অফিসার দীপ্তাংশু কাবরা ভিডিওটি নিজের টুইটার হ্যান্ডেল থেকে শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই নেটিজেনদের কমেন্টের ঝড় বয়ে গিয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে একই থালা থেকে ভাত খাচ্ছে এক ব্যক্তি ও একটি শালিক পাখি। পাখিটি একেবারেই ভয় পেয়ে উড়ে যাচ্ছে না, বরং ব্যক্তি নিজের মাখা ভাত তাকে তুলে দিলে তাও মনের সুখে খেয়ে যাচ্ছে পাখিটি। এই পাখি ও মানুষের ভালোবাসার ভিডিওটি প্রকাশ পাওয়া মাত্রই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। পাখি ভালোবাসেন এমন মানুষের সংখ্যা কম নেই। মানুষ কাউকে সম্পূর্ণভাবে ভরসা না করতে পারলেও পশু পাখি একবার কাউকে ভরসা করা শুরু করলে মৃত্যুর আগে পর্যন্ত তাকে ভরসা করে। কিন্তু পাখিও মানুষকে একই প্লেটে খাবার খেতে দেখেছেন কখনো? সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। একই প্লেটে খাবার খেতে দেখা গিয়েছে একটি পাখি ও মানুষকে। টুইটারে শেয়ার হওয়া এই ভিডিও দেখে আবেগের ঝড় উঠেছে পশু পাখি প্রেমীদের মধ্যে। আইপিএস অফিসার দীপ্তাংশু কাবরা ভিডিওটি নিজের টুইটার হ্যান্ডেল থেকে শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই নেটিজেনদের কমেন্টের ঝড় বয়ে গিয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে একই থালা থেকে ভাত খাচ্ছে এক ব্যক্তি ও একটি শালিক পাখি। পাখিটি একেবারেই ভয় পেয়ে উড়ে যাচ্ছে না, বরং ব্যক্তি নিজের মাখা ভাত তাকে তুলে দিলে তাও মনের সুখে খেয়ে যাচ্ছে পাখিটি। এই পাখি ও মানুষের ভালোবাসার ভিডিওটি প্রকাশ পাওয়া মাত্রই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। পাখি ভালোবাসেন এমন মানুষের সংখ্যা কম নেই। মানুষ কাউকে সম্পূর্ণভাবে ভরসা না করতে পারলেও পশু পাখি একবার কাউকে ভরসা করা শুরু করলে মৃত্যুর আগে পর্যন্ত তাকে ভরসা করে। কিন্তু পাখিও মানুষকে একই প্লেটে খাবার খেতে দেখেছেন কখনো? সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। একই প্লেটে খাবার খেতে দেখা গিয়েছে একটি পাখি ও মানুষকে। টুইটারে শেয়ার হওয়া এই ভিডিও দেখে আবেগের ঝড় উঠেছে পশু পাখি প্রেমীদের মধ্যে। আইপিএস অফিসার দীপ্তাংশু কাবরা ভিডিওটি নিজের টুইটার হ্যান্ডেল থেকে শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই নেটিজেনদের কমেন্টের ঝড় বয়ে গিয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে একই থালা থেকে ভাত খাচ্ছে এক ব্যক্তি ও একটি শালিক পাখি। পাখিটি একেবারেই ভয় পেয়ে উড়ে যাচ্ছে না, বরং ব্যক্তি নিজের মাখা ভাত তাকে তুলে দিলে তাও মনের সুখে খেয়ে যাচ্ছে পাখিটি। এই পাখি ও মানুষের ভালোবাসার ভিডিওটি প্রকাশ পাওয়া মাত্রই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়।